টোটো কোম্পানির নতুন একটা ভিডিওতে সবাইকে ওয়েলকাম। সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। আজকে ওয়েদারটা দেখো, বাইরে কত সুন্দর, বেশ মেঘলা। সচরাচর এরকম ওয়েদার কিন্তু এখানে দেখা যায় না। চলো বাড়ির ভেতরে যাই। নুন থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, যেগুলো কিনে এসে গেছে। চলো চটপট দেখে নিই এগুলোতে কি কি আছে। তেমন কিছুই নয়, গ্রসারিজ। তো আমরা নিয়েছি দুটো রাইসের প্যাকেট, একটা বাসমতি রাইস আর একটা কোলাম রাইস। এই কোলাম রাইসটাই আমরা ডেলিকার ভাত যে খাই, তো এই রাইসটা দিয়ে ভাত বানাই। এটা 5 কেজির দাম প্রায় 35 দিরাম মতো পড়ে, অফলাইন অনলাইন দুটোতেই প্রায় 700 টাকা মতো। আর বাসমতি রাইসটার প্রাইস ছিল 23 দিরাম, মানে ওই 450 টাকার কাছাকাছি। এটা 6টার জলের প্যাকেট, 6টা 1.5 লিটার করে জল আছে, যেটা কিনা পুজোর কাজে ব্যবহার করার জন্য নিয়েছি। এটার দাম ওই 5 দিরাম মতো। এখানে এমনি টিস্যুর থেকেও টয়লেট টিস্যু যেগুলো হয় সেগুলোর দাম কিন্তু অনেক সময় বেশিই থাকে। তো এটা অফারে পেয়েছি 5 দিরামসে। 10টা টয়লেট রোল আছে এর মধ্যে, মানে ওই 100 টাকার মতো। চলো এরপর যেটা আছে, দুটো রসুনের প্যাকেট, যেগুলো কিনা 100 গ্রাম করে, দাম ছিল 1 দিরাম করে, মানে ওই 20 টাকা করে। রমজান মাস চলার জন্য এখানে অফলাইন অনলাইন দুটোতেই অনেক অফার্স থাকে। এরপরে আছে 2 মিনিটসওয়ালা ম্যাগির একটা প্যাকেট, এটার দামও 5 দিরামস মতো, মানে ওই 100 টাকার মতো। এরপর আছে তুর ডাল বা অড়হর ডাল, 500 গ্রামের একটা প্যাকেট, এটার দামও 5 দিরামস, মানে ওই 100 টাকার মতো। এরপর আছে একটা জিরা 500 গ্রামের প্যাকেট, যেটার দামও কিনা 5 দিরামস। তারপরে আছে সুজি 1 কেজি, এটার দাম 3 দিরামস মতো, মানে ওই 60 টাকা। আচ্ছা, ব্র্যান্ড হিসাবে কিন্তু সমস্ত প্রোডাক্টেরই দামগুলো ভ্যারি করে। চলো দেখে নিই তারপরে কি আছে। তারপরে আছে একটা মাউথ ফ্রেশনার, যেটার দাম 10 দিরাম মতো, মানে ওই 200 টাকার কাছাকাছি। তো এই ছিল আজকের বাজার। এই সমস্ত জিনিসগুলো যে এতক্ষণ দেখালাম, এগুলো পুরো 110 দিরামের বাজার, মানে 2000 টাকার মতো জিনিসপত্র এখানে আছে। তো গ্রসারিজ বাদেও আরও কিছু জিনিস অর্ডার করা হয়েছিল, সেইগুলোও চলে এসেছে। চলো দেখে নিই এগুলোতে কী কী আছে। এই সমস্ত জিনিসগুলোই আমরা কালকে অর্ডার করেছিলাম, যেগুলো কিনা আজকে ডেলিভারি করে দিয়েছে। খুব ফাস্ট ডেলিভারি নুনের। তো আজ যে জিনিসটা তোমাদের আনপ্যাক করে দেখাবো সেটা হলো হিউমিডিফায়ার। তোমরা সবাই জানো এখানে কি বিভৎস গরম পড়ে। শুধু গরমকাল নয়, বছরের প্রায় বেশিরভাগ সময় সমস্ত জায়গাতে এসি চলে। তো আর গরমকালে এখানে খুব ড্রাই হয়ে যায়। আর এই হিউমিডিফায়ারের কাজ হলো ঘরের মধ্যে আর্দ্রতাটাকে বজায় রাখা, কারণ এত বেশি শুষ্ক হয়ে যায় তখন শারীরিক কষ্ট হয়। এটা একটা ব্ল্যাক এন্ড ডেকারের হিউমিডিফায়ার, যেটার দাম পড়েছে এই রামাদানের অফারে প্রায় 105 দিরাম মতো, মানে ওই 2000 টাকা ধরো। তো চলো দেখে নিই এটা কেমন। এই ওপরের যে পার্টটা দেখতে পাচ্ছ, এই ওপরের পার্টটাতে জল ভরা হবে। অর্ঘ এখন এটাকে পাটে পাটে খুলছে। তো এটা ওই নিচের অংশটা, আর এই যে জায়গাটা দিয়ে এটা দিয়ে জলটা ভরে নিতে হবে। তো চলো এটা জল ভর্তি করে নিয়ে দেখি এটা কেমন কাজ করছে, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে ছোট্ট ট্রেটা দেখতে পাচ্ছ, এটাতে অর্ঘ্য এবার কয়েক ফোঁটা এসেন্স দিয়ে দিচ্ছে, যেটা কিনা ঘরের আর্দ্রতা বজায় রাখার সাথে সাথে রুম ফ্রেশনারের কাজ করবে। তো ভিডিওটা ভালো লাগুক আর খারাপ লাগুক দুটোই কিন্তু কমেন্টে জানিও।
সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।